Assalamu alaikum dear viewers, welcome back to my English learning method by Shaikh sir. ইংরেজি বর্ণমালার সি এর উচ্চারণ কখনো স, কখনো ক, আবার কখনো শ হয়। কিন্তু কেন এবং কখন কেমন উচ্চারণ হবে এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। কয়েকটি ওয়ার্ডস আমরা এখানে লক্ষ্য করি, দেখুন। এক্সেপ্ট, এখানে এক্সেপ্ট শব্দটার প্রথম সি এর উচ্চারণ ক এবং দ্বিতীয় সি এর উচ্চারণ স। সার্কেল, প্রথম উচ্চারণটা স এবং দ্বিতীয় সি এর উচ্চারণটা ক। কলেজ, এখানে প্রথম সি এর উচ্চারণটা হলো ক। সিটি, এখানে স। স্পাইসি, এখানে সি এর উচ্চারণ স। ম্যাজিক, এখানে সি এর উচ্চারণটা ক। স্পেশাল, এখানে সি এর উচ্চারণটা স। আমরা স্পেশাল বলি, আসলে উচ্চারণটা হবে স্পেশাল। কনশাস, সি এর উচ্চারণটা এখানে ক এবং দ্বিতীয় সি এর উচ্চারণটা স। এই ভিন্ন ভিন্ন উচ্চারণ নিয়ে কয়েকটি রুলস আপনাদের সামনে শেয়ার করব। দুশ্চিন্তার কোনো কারণ নাই। আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা এই সি এর উচ্চারণ কখন স, স বা ক হয় এই বিষয়টি আজকে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাও লেটস গেট স্টার্টেড। প্রথম যে রুলটা শেয়ার করতে যাচ্ছি সেটা হলো সি এর পরে যদি ওয়াই অথবা ই অথবা আই থাকে তাহলে সি এর উচ্চারণটা হবে স। যেমন সি এর পর ওয়াই থাকলে উচ্চারণ হবে স। সাইকেল, সাইবার, স্পাইসি, অ্যারিস্টোক্রেসি। সি এর পর যদি ই থাকে তাহলে উচ্চারণ হয় স। যেমন সেন্টার, সেল, সিমেন্ট, সেরমনি, সার্টেনলি। নেক্সট, সি এর পরে যদি আই থাকে যেমন সিটি, সার্কুলার, সিভিল, সিটিজেন্স, সিনেমা। এক্ষেত্রে দেখা যাচ্ছে সি এর পরে আই থাকার কারণে সি এর উচ্চারণটা স এর মতো হচ্ছে। নাম্বার 2, এই ওয়াই, ই এবং আই বাদে আর যে লেটারগুলো আছে তার মধ্যে বিশেষ করে ইউ, কে, ও, আর, এ, এল এই ওয়ার্ড লেটারগুলো যদি সি এর পরে আসে তাহলে সি এর উচ্চারণ ক হবে। যেমন কার্টেন, কিউট, কাম, কন্ট্রোল, ক্রাই, কেক, ক্লক, কলেজ। নাম্বার 3, সিটা যদি শব্দের শেষে আসে অর্থাৎ এন্ডিং সি এর উচ্চারণ বা শেষে যদি আই সি থাকে তাহলে সি এর উচ্চারণটা ক হবে। যেমন একাডেমিক, ম্যাজিক, ইকোনমিক, ট্রাজিক। এই আই সি বা শেষে সি থাকার কারণে আমাদের এই সির উচ্চারণটা হলো ক। এবার সি এর উচ্চারণ স হয় তখনই যখন সি এর পরে আই এ এল থাকবে। যেমন স্পেশাল, সোশ্যাল, ক্রুশিয়াল। এছাড়া সি এর পরে যদি আই ও ইউএস থাকে তাহলে সি এর উচ্চারণ হবে স। যেমন কনশাস, প্রেশাস, ডেলিশাস, ম্যালিশাস, সাসপিশাস। এরই সাথে শেষ করছি আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে সঙ্গে থাকুন। খুব শীঘ্রই সিএইচ এর উচ্চারণ কখন চ এবং কখন ক হয় এটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।